চাকাটা ঘুরছে দেখুন। এবার যদি আমি একটা গিয়ার ফেললাম দেখুন আটকে গেল, তার মানে কি হলো, তারপরে আপনারা এটা ছেড়ে দিলেন, তারপরে আপনারা হচ্ছে ব্রেক করছেন এটা না, এবং অ্যাক্সেলারেটরটাকে টানছি আর ছাড়ছি, দেখুন আস্তে আস্তে আমার বাইক কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখুন যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে আজকে রয়েছে একটা পালসার বাইক। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে যেটা শেখাবো সেটা হলো, আপনাদের কাছে যদি একটা পালসার বাইক থাকে তো আপনারা কীভাবে চলাবেন, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো A to Z পালসার বাইক চালানো আপনাদেরকে আজকে শেখাবো। তো সেই জন্য ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, তাহলে আপনারা শিখে যাবেন। হয়তো বা ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ আমি একটা করে পুরো ডিটেলসে আজকে শেখাবো যে পালসার বাইক আপনারা কীভাবে চালাতে পারেন, বাজাজ পালসার যেটা রয়েছে। আর এখনকার যে বাজাজ পালসারগুলো রয়েছে সব সেম। পালসার যদি 220 আপনারা চালান সেটারও কিন্তু সেম পজিশন, ঠিক আছে, চালানোটার নিয়মটা কিন্তু সব সেম। তো আমি এখানে 125 সিসি দিয়ে আপনাদেরকে শেখাচ্ছি। যদি আপনারা 150 সিসি চালান সেটারও কিন্তু সেম টু সেম আপনাদের কিন্তু পজিশনগুলো, মানে চালানো যে রাইডিং টিপসগুলো আছে সেগুলো সেম। তো অবশ্যই সেই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনাদের দেখতে হবে। আর ভিডিওটা দেখার পরে যদি মনে হয় আপনাদের কোনো রকম কাজে আসলো বা ভালো লাগলো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে ভুলবেন না, এরকম টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য। চলুন এবার আমরা শিখে নেই। তো সবার প্রথমে আমরা হ্যান্ডেল বার থেকে শুরু করবো, কারণ আমি যেহেতু বললাম A to Z, তো সব কিছু আপনাদেরকে জানাবো কোনটা কী। তো দেখুন, প্রথমে আমরা সুইচের কাজগুলো জানবো, তারপরে নিচে কী থাকে ডান দিকে এগুলো তারপরে জানবো, ঠিক আছে। তারপরে চলানোর নিয়মগুলো আপনাদেরকে দেখাবো। আর তার সাথে আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হলো মেন হলো গিয়ার। যে কোনো বাইক চলানোর নিয়মটা কিন্তু একই, কিন্তু গিয়ারের যে পজিশনটা থাকে গিয়ারটা কিন্তু আলাদা রকমের হয়। তো সেটা কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটা দেখতে পারলে, যে বাইক পালসার বাইকের গিয়ারের পজিশনটা কী রয়েছে। তো যাই হোক, আমি প্রথমে আপনাদেরকে বাঁ দিক থেকে শিখাই, ঠিক আছে। তো বাঁ দিকে আমাদের কী রয়েছে দেখুন, এটা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি এই সুইচটা, এটা কিন্তু হেডলাইটের সুইচ, এবং এখানে একটা বানানো সুইচ রয়েছে। তো এখনকার বাইকগুলোতে যেটা রয়েছে সেটা হলো কিন্তু অল টাইম আপনাদের যে হেডলাইট আছে সেই হেডলাইটের সুইচটা কিন্তু জ্বলে থাকে। তো সেই জন্য আমি একটা সুইচ বানিয়ে দিয়েছি যেটাতে আমি অন অফ করতে পারি। তো এটা অনেক গাড়িতে থাকবে না, যদি নতুন আপনাদের এখনকার BS6 গাড়িগুলো হয় সেগুলোর মধ্যে এটা থাকবে না, এটা বোঝা গেল। তো এটা হলো কি আমাদের কিন্তু যে হেডলাইট আছে হেডলাইটের সুইচ। তো এটা লো বিম, এটা যদি আমি উপর দিয়ে করি এটা কিন্তু হাই বিম হয়ে গেল, এতক্ষণে বোঝা গেল। এরপরে যেটা রয়েছে এই যে এই সুইচটা দেখতে পাচ্ছেন সবার হাতের উপরে থাকে, এই সুইচটা কিসের, এটা হলো আমাদের কিন্তু পাস সুইচ, পাস লাইট যাকে বলে থাকি। দেখা গেলো সামনে থেকে কোনো গাড়ি আসছে, তখন আপনারা তাকে একটু স্লো করতে বলছেন, রাত্রের বেলা ব্যাপার যখন হয়। আমি রাত্রের ভিডিওতে বলেছিলাম, একটা রাত্রের ভিডিও শিখিয়েছিলাম রাত্রে কীভাবে বাইক চালাতে হয়, তো সেই ভিডিওটা দেখবেন বুঝতে পারবেন। তো এটা যখন আমরা ক্লিক করবো তখন আপনাদের কী হবে, একবার যে আপনাদের লাইটটা একবার দূরে যাবে একবার কাছে আসবে, ঠিক আছে। যখন এটা টিপবেন তখন আপনার লাইটটা অনেক দূরে যাবে, তো এটাতে কী হবে বুঝতে পারবে যে আপনাদেরকে স্লো করতে বলছেন সামনের গাড়িটাকে। তো এতক্ষণে বোঝা গেল। এবার যে এই সুইচটা দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে, তো এটা কিন্তু রাইট লেফটের হচ্ছে ইন্ডিকেটার সুইচ, ঠিক আছে। মানে এই যে এই লাইটটা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটার, তো ইন্ডিকেটারের সুইচ এটা, এতক্ষণে বোঝা গেল। এবার নিচে যেটা রয়েছে এটা কিন্তু হর্ন, ঠিক আছে। তো এটা হর্নের, এই দেখুন এটা হর্ন বাজানোর জন্য। তো এই কয়টা সুইচ থাকে আমাদের হলো বাঁদিকে। এবং বাঁদিকে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেটা হলো কি আমাদের ক্লাচ। সবসময় মনে রাখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি শেখানোর, আমাদের কিন্তু বাঁদিকে আমাদের ক্লাচ রয়েছে। আর একটা জিনিস বাঁদিকে যেটা থাকে সেটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো কি দেখতে পাচ্ছেন এই গিয়ার লিভার। গিয়ার প্যাটার্নটা কিন্তু আমাদের বাঁদিকে থাকে, সবসময় মনে রাখবেন গিয়ার লিভারটা আমাদের বাঁদিকে থাকে। আমরা চলে যাই ডান দিকে আমাদের কী রয়েছে। তো ডান দিকে সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা দুটো সুইচ রয়েছে, এবং সবার উপরে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো একটা লাল কালারের সুইচ। তো এটা কি, এটাকে আমরা কিল সুইচ বলে থাকি, মানে ইঞ্জিন সুইচ বলে থাকি। এটা যদি আমরা অফ করি তাহলে আমাদের ইঞ্জিনটা অফ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এবং আর তার নিচে যেটা আছে এটা কিন্তু সেলফ, এটা যদি আমরা এখন যদি প্রেস করি তাহলে কিন্তু আমাদের এই স্টার্টটা নিয়ে নেবে, দেখুন স্টার্ট নিয়ে নিল বাইক, ঠিক আছে। তো এটা আমাদের সেলফ। তো আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের হচ্ছে ডান দিকে থাকে, সেটা হলো কি এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কি, এটা হলো আমাদের ইঞ্জিন ব্রেক বলে থাকি, বা আমরা এটাকে পিক আপ বলে থাকি। মেন আমরা সবাই এটাকে পিক আপ বলে চিনি, বা অ্যাক্সেলারেশন বলেই আমরা চিনি। তো এটা কীভাবে কাজ হয় আমি ধীরে ধীরে আপনাদেরকে ভিডিওতে আলোচনা করছি। এবং তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কিন্তু ব্রেক, এটা আমাদের হ্যান্ড ব্রেকের লিভার, মানে আমাদের এটা সামনে ব্রেক, কারো ডাম ব্রেক থাকে, কারো ডিস ব্রেক থাকে। তো এটা হলো সামনে ব্রেকের। এবং আমি নিচের দিকে যদি দেখাই, নিচের দিকে যেটা থাকে সেটা হলো দুটো জিনিস রয়েছে, যেমন একটা হলো পা ব্রেক, একটা পা ব্রেক আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটা কিক স্টার্টের জন্য। তো এই কটা জিনিসই আমাদের রয়েছে। তো দেখুন, সবার প্রথমে আমরা ইম্পর্টেন্ট জিনিসটা জেনে নিই গিয়ার সম্বন্ধে। তো গিয়ার সম্বন্ধে আমাদেরকে জানা উচিত, কারণ কি প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা রকম গিয়ার হয়, মানে গিয়ার লিভারটা হয়। তো এটা হলো বাজাজ পালসার। তো এই পালসারের গিয়ার লিভারটা কি, এটা মেন হলো জানার বিষয়। তাছাড়া চলানোর যে নিয়ম সেটা কিন্তু সব একই থাকে, কিন্তু গিয়ার প্যাটার্নটা কিন্তু আলাদা থাকে। তো আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমার এখন চাকাগুলো ঘুরছে, দেখুন পুরো চাকা ঘুরছে, তার মানে কি হলো আমার বাইকটা এখন কিন্তু নিউট্রাল আছে। এবার যখন আমি 1 নম্বর গিয়ারে দেবো তখন আমাদের কী করতে হবে, তখন আমাদের 1 নম্বর গিয়ারে দিতে হবে। 1 নম্বর গিয়ারে দিতে হলে আমাদের কী করতে হবে, সামনের দিকে একটা ফেলতে হবে। যদি আমি এখন চাকাটা ঘুরছে দেখুন, এবার যদি আমি একটা গিয়ার ফেললাম দেখুন আটকে গেল, তার মানে কি হলো আমাদের কিন্তু 1 নম্বর গিয়ারে পড়ে গেল। এবার আমরা যদি 2 নম্বর গিয়ারে যেতে হয় তখন কিন্তু আর সামনে পড়বে না, তখন আমাদের 2 নম্বরে যেতে হলে, এটা যেহেতু 5 গিয়ারের গাড়ি, তো 2 নম্বরে যেতে হলে আমাদেরকে এক চান্সে জোরে করে পিছন দিকে ডাবা মারতে হবে।
তাহলে কী হবে, আমাদের কিন্তু এই যে দেখুন 2 নম্বর গিয়ারে পড়ে গেল, এই যে আটকে গিয়েছে 2 নম্বরে পড়ে গেল। এবার যদি আমরা 3 নম্বরে দিতে চাই, আবার সেম পিছন দিকে দিতে হবে, 3 নম্বরে পড়ে গেল। 4 নম্বরে দিতে গেলে আবার পিছনে 4 নম্বরে পড়ে গেল, এবার 5 নম্বরে দিতে আবার পিছনে দিতে হবে, তাহলে 5 নম্বরে পড়ে গেল। তো এইভাবে কিন্তু আমাদের গিয়ার প্যাটার্নটা রয়েছে এই বাজাজ পালসারে। তো এবার মেন ব্যাপার হলো, যখন আমরা নিউট্রাল করবো তখন আমরা কী করবো। দেখুন, নিউট্রাল করার সময় আপনাদের যেটা করতে হবে সেটা হলো সবগুলো প্রথমে সামনে ফেলে দেবেন, যতগুলো রয়েছে সবগুলো সামনে ফেলে দেবেন। তো দেখুন, যখন আপনাদের নিউট্রাল করতে হবে তখন আপনাদের কী করতে হবে, এই গিয়ারটা আছে এটা সবগুলো সামনে ফেলে দেবেন। সামনে ফেলার পরে আপনারা আস্তে করে অল্প একটু পিছন দিকে ফেলবেন, তাহলে কী হবে, মধ্যে যখনই চলে আসবে তখনই আমাদের গাড়িটা কিন্তু নিউট্রাল হয়ে গেলো। দেখুন চাকা ঘুরছে, তার মানে কী হলো, আমাদের এটা নিউট্রালে পড়ে গেল। ঠিক আছে, এতক্ষণই বোঝা গেল। এবার আমরা চলানোর নিয়মটা দেখে নিই। আর যদি গিয়ার সম্বন্ধে না বুঝতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন বা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করুন, আমি আরও ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যেহেতু আমার বাইকটা হলো নিউট্রালে ছিল, তো এরকম প্রথমে আপনারা নিউট্রালে রেখে দেবেন, তারপর কী করবেন, স্টার্ট দিয়ে দিবেন। ঠিক আছে, তো আমি স্টার্ট দিয়ে দিলাম। এবার আপনাদের যে কাজটা আছে সেটাকে আপনাদের যেটা করতে হবে সেটা হলো ফুল এই ক্লাসটাকে ফুল প্রেস করতে হবে, একবারে ফুল প্রেস করলেন। এবার নিচ দিকে দেখবেন, নিচ দিকে আপনাদেরকে প্রথমে কিন্তু 1 নম্বর গিয়ারে ফেলতে হবে। আর 1 নম্বর গিয়ারে ফেলতে হলে আপনাদের কী করতে হবে, প্রথমে ফেলতে হবে। ঠিক আছে, মানে সামনের দিকে ফেলতে হবে, এরকম সামনের দিকে একটা ফেলবেন, মানে 1 নম্বর গিয়ারে পড়ে গেল। এইবার আপনাদের যে কাজ আছে সেটা হলো, এই যে অ্যাক্সেলারেশন রয়েছে এটাকে ধীরে ধীরে টানবেন, এই অ্যাক্সেলারেশনকে ধীরে ধীরে টানবেন, এবং যে এই ক্লাস রয়েছে এই ক্লাসটাকে ধীরে ধীরে ছাড়বেন। এক কথা, এটা যতটা আস্তে আস্তে ছাড়বেন, এটাকে ধীরে ধীরে এটাকে টানবেন। ঠিক আছে, এটা টানবেন আর এটাকে ছাড়বেন, তাহলে দেখবেন বাইকটা ধীরে ধীরে যাচ্ছে। এবার দেখুন, আমি এখানে ক্লাসটাকে ধীরে ধীরে ছাড়ছি এবং অ্যাক্সেলারেশনটাকে টানছি আর ছাড়ছি। দেখুন আস্তে আস্তে আমার বাইক কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখুন যাচ্ছে, এভাবে যাচ্ছে। যেতে যেতে আপনাদেরকে আবার 2 নম্বর গিয়ারে দিতে হবে। যখন 2 নম্বরে একটু গাড়িটা স্পিড হওয়ার পর 2 নম্বর দিবেন, তখন আপনাদের কী করতে হবে, যেটা বললাম, এই পিছনে জোরে করে একবার আপনারা দিয়ে দিবেন, তাহলে কী হবে, 2 নম্বর গিয়ারে কিন্তু পড়ে যাবে, তখন আপনারা যাবেন আবার এইভাবে। তো চলানোর পজিশনটা আপনারা বুঝে গেলেন, এবং বাদবাকি ছোটো ছোটো ভিডিও কিন্তু আমি করেছি আমার এই চ্যানেলে, এবং এরপরে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি 42, ওই 42গুলো দেখবেন আপনারা। সব কিছু আমি আলাদা আলাদাভাবে পার্ট করে আপনাদের শিখিয়েছি, সেগুলো দেখলে আপনারা পুরোপুরি আপনারা কিন্তু শিখে যাবেন। তো আমি আশা করি আপনারা সব মোটামুটি বুঝে গিয়েছেন। তো আমি যেহেতু বললাম যে আপনাদের ভাগ করে সব শিখিয়ে দিয়েছি, ক্লাচের ব্যবহার এবং অ্যাক্সেলারেশনের ব্যবহার সব আলাদা আলাদা শিখিয়ে দিয়েছি, সেগুলো দেখলে হয়ে যাবে। তো এইবার ব্যাপার হলো আর একটা জিনিস, সেটা হলো ব্রেকিংটা একটু বলে দিই, ব্রেকিংটা কীভাবে করবেন। দেখুন, ব্রেকটা করতে হলে আমাদের কিন্তু 3টা ব্রেক কাজে লাগাতে হবে। 3টা ব্রেক কী, একটা হলো আমাদের এই হলো ইঞ্জিন ব্রেক, এটাকে ইঞ্জিন ব্রেক বলা হয়, এটাকে আমরা যেটা বলে থাকি হ্যান্ড ব্রেক, এবং আমাদের পা ব্রেক রয়েছে। তো এই 3টা ব্রেক কিন্তু আমাদের কাজে লাগায় কিন্তু আমাদের বাইকটাকে থামাতে হবে। এবার থামাবেন যখন, আমি আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি, আমি চলায় দেখাবো না, আপনারা তাহলে বুঝতে পারবেন না। দেখুন, যখন আপনাদের গাড়িটা স্পিডে আছে এবার যখন যাবেন, তখন আপনাদের কী করতে হবে, এই যে ইঞ্জিন ব্রেক, যেটা মানে এই অ্যাক্সেলারেশনটা আপনাদের টানা থাকবে, এটাকে আপনাদেরকে ঢিল দিতে হবে সবার প্রথমে। যখন এটা ঢিল দিবেন, দেখবেন আপনার যে স্পিডটা ধীরে ধীরে কমতে থাকবে। যখন এটা কমতে থাকবে তখন আপনারা কী করবেন, পা ব্রেকটাকে প্রেস করবেন। পা ব্রেকটা প্রেস করার পরে আপনারা এই 2 নখ দিয়ে হাত ব্রেকটা ধীরে ধীরে প্রেস করতে থাকবেন, 2 নখ বা 3 নখ দিয়ে ধীরে ধীরে প্রেস করতে থাকবেন। দেখবেন আপনার বাইকটা ধীরে ধীরে কমে গিয়ে মানে দাঁড়িয়ে গিয়েছে। এবার যখন আস্তে আস্তে স্লো হয়ে গেল, তখন আপনারা কী করবেন, মোটামুটি আপনার গাড়ি দেখা গেল 60-70 আছে, তখন আপনাদের স্লো করতে হবে। তখন এই 3টা কাজে লাগে আপনারা স্লো করবেন। এবার মোটামুটি যখন আপনাদের বাইকটা স্লো হয়ে গেল, ধরে নেন আপনার বাইকটা 20 বা 30 চলে আসলো, তখন আপনারা কী করবেন, ক্লাস প্রেস করবেন। ক্লাস প্রেস করে তারপর আপনারা গিয়ারটাকে কমিয়ে দেবেন। এই না যে আপনাদের বাইকটা 60-70 আছে, তারপরে আপনারা প্রথমে ক্লাস করলেন, তারপরে আপনারা এটা ছেড়ে দিলেন, তারপরে আপনারা হচ্ছে ব্রেক করছেন, এটা না। আপনাদের ক্লাসকে প্রথমে ধরতেই হবে না, আপনারা প্রথমে এই অ্যাক্সেলারেশনটাকে ঢিল দেবেন, তারপরে হচ্ছে আপনারা পা ব্রেক প্রেস করবেন, তারপরে আপনারা ধীরে ধীরে হাত ব্রেককে প্রেস করবেন। তো এই কটা ছিল টিপস যে বাজাজ পালসার বাইক চালানোর। তো কী যদি কোনো কিছু ছাড়া পড়ে যায় তো অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো, বা আমি ওখানে রিপ্লাই দিব। আর অবশ্যই ইনস্টাগ্রামে ফলো না করে রাখলেন, উপরে ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করুন এবং মেসেজ করুন। আর একটা কথা, যদি আমাদের ফ্যামিলিতে এখনও নতুন হন, সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিন। তো আজকের মতো এতটুকুই। থ্যাংক ইউ, টেক কেয়ার, বাই বাই।